পুষ্পনী আমার জন্ম দিয়ে একবার মা মা বলে ডাকলে পুত্র। কি বললে তুমি? ওই পুষ্পনী তোমার পবিত্র আমি তোমাকে মা বলে ডাকবো। হ্যাঁ বাবা। তুমি শিবের একনিষ্ঠ ভক্ত আর আমি শিবেরই কন্যা, তাই তোমার হাতে পূজা নেওয়ার আমার একান্ত প্রয়োজন। আমি তো বুঝে দিতে পারবো না। এই মুহূর্তে তুমি ফিরে যাও, অন্য কোথায় হতে তোমার পূজা তুমি চাইবো আর আমাকে শিবের আরাধনা করো। সত্য ভয় দিয়ে আবার বাড়ি এই মুহূর্তে দূর হয়ে যাও। হ্যাঁ গাল দিয়ে না তুমি আমার চরণে পুষ্পাঞ্জলি দেবে না? দেবে না? তাহলে তোমার এক পাও যাব না। হ্যাঁ বাবা, আমিও সত্য বলছি মা, আমি তোমার আগে জানো না। আমি যেন তোমাকে অনেক কটু ভাষা বলেছি, তবে শুধু আমাকে ক্ষমা করে দিও। চন্দ্রধর, হ্যাঁ বাবা, আমি তোমার ক্ষমা করে দিলাম। পৃথিবীর বুকে কোনো সন্তান হয়, কিন্তু খুব মাথা পেতে হয়। তুমি ক্ষমা না করে থাকবে, তুমি যখন আমাকে ক্ষমা করে দিচ্ছ না, আমি তোমাকে কথা দিলাম না, তোমার জায়গা ছাড়ানো না, তোমার ভক্তি পুষ্পাঞ্জলি দিবি না বাবা? আমি তোমার আশীর্বাদ করি। আমি তো চাই তোমার আশীর্বাদ। বলছো বাবা, পূজা দাও। এভাবে কি পূজা দেওয়া যায় না? একটা সত্য দেবো তোমার আগে চলে যাবো, ফিরে যাবো। আমি হস্তে পূজান্ত গেলি হস্ত করতে ধারণ আসতে বুঝাতে ছাড়বকে কথা দিলাম। বললি আমার মায়ের পদতলে দিয়ে মাকে করেছিলাম প্রধান, আজ আমি তোমাকে কথা দিলাম সেই পুষ্প জমা নিয়ে না তোমার গঙ্গা চরণ দিয়ে আমি মা বলে আশা পূর্ণ করবো। আমি এই দেবী মূর্তি ধারণ করে বসলাম। আমি একেবারে ফুলের ডালি সাজিয়ে এনেছি, সবাই সর্বভে ভুলে যাবো। আরে শয়তান, তুই যদি আমাকে ভুলে যাবো, আমি না করে দিব। মনে করে তোর ভুলবের কথা, তোর ঠিক বিবাহের সময় তোর পিতার স্বয়ং তোর জন্য কত আশা, কত ভরসা নিয়ে গিয়েছিলাম। ভয়ের যুগ সমস্ত দেবতাদের আমাকে অপমান করে কাটিয়ে দিয়েছিল। মনে পড়ে কানি তোর জন্মের কাহিনী।
যে বড় লোভী মনে পড়ে রে কারি পড়েছিলাম ঋষি পড়তাম পাখি পড়তাম পায়ের হয়ে বাচ্চাকে করেছিল ভগত সেদিন হতে সারা তন্ন করে ফেলেছিলাম পরের দিন থেকে আমি সত্যি বলছি আচ্ছা করে হয়ে গেছে সুযোগ খেলায় হেরা বড়া পূজার পরিবর্তন দিলাম এই গানটা মানায় শিবের মন্দির হতে কুকুরের মতো দৌড় করে পালিয়ে গেছে ছাদের চম্পকের বুকে প্রজা করে হস্ত ছেড়ে দেবো চন্ডী তারপর আমি তোকে বুঝিয়ে দেবো যদি কোনদিন ছাদের চম্পক আমি আমার মায়ের দিকে আমার সঞ্চয় ওদিন তো হয় প্রত্যেক যদি নদীতে জোয়ার আজ আমি এই মামাকে দিকে কাটি প্রতিজ্ঞা করে কোনদিন যেতে পারি না চলে যাচ্ছে রাজ্যপ্রাসাদের রাস্তায় মারবো শিবের ভক্ত কতকারী অহংকার কতকারী চাঁদের কাছে গেলাম, চাঁদ তো আমায় পূজা দিল না। না না না, আমি আর ভেঙে পড়বো না। পিতা বলেছিল শুধু সেখানে থাকে আমার এক ভগ্নী। আমি এখন যাই সেই ভগ্নীর নিকটে। ফিরে যাবো ওই দেবতা সবাই। পিতা বলেছিল আমার এক ভগিনী আছে, তবে কি সেই ভগিনী? না না, আমি তো চিনতে পারছি না। কে তুমি? চিনতে পারলি না? তো ভালো করে তাকিয়ে দেখ আমি কে এসেছি। দিদি, তুমি কিসের কারণে এসেছো দিদি?
করিস কি রে তুই? বলো দিদি। পিতা পাপিছিল চন্দ্রধরের কাছে কিঞ্চিত পূজা আট করে, হ্যাঁ, সেই পূজার বিনিময়ে চন্দ্রধর আমায় কি দিয়েছিল? আচ্ছা, কি দিয়েছে দিদি? মোর মস্তকে হানিছিলেন একটা ঘাত, আচ্ছা দিদি, আর বাড়ি হতে কুকুরের মতো দূর দূর করে দিয়েছিল। সেই আঘাতকে ফিরে এসেছো আমার কাছে দিদি। ওই দর্প চূর্ণ করতে বলে না রাজা। আর না তো ইবতি পালো কি প্রাণের গোরে দিদি, একটি উপায় আছে দিদি। বললে তো ওই চাঁদের পুষ্পদানে তোমার যেতে হবে দিদি। চাঁদের কাছে আছে মহাজ্ঞান মন্ত্র। ওই মহাজ্ঞান মন্ত্র তোমাকে হরণ করে নিয়ে আসতে হবে দিদি। না তো যে গানে মরে তাকে ভুলাতে হবে, ওই না মহাজ্ঞান মন্ত্র হরণ করে নিয়ে আসতে হবে দিদি। বেশ না তো কোন ডুবে যাবো? দিদি, ইন্দ্রকন্যা পারিজাত বেশ ধারণ করে তুমি চলে যাও দিদি। তাহলে তুমি আমাকে সাজিয়ে দেবে। শেষ দিদি, আমি এসো এই ভালোবাসা নেবো বলে এসেছি, দাও না ভালোবাসা, দাও না ভালোবাসা নেবো বলে এসেছি, দাও না ভালোবাসা, দাও না। বেঁধে রেখে বল, সত্য তোমার বড় সুন্দরী। কি বলতে পারলে? কোথায় তোমার বসতি? আর কেন আসিয়াছো? ও থাকো মাঝে ইন্দ্রের কন্যা, নাম মোর পারিজাত। আমি তোমার বাড়ি যাতে নামে সব রূপে অথব সুন্দরী ও ধান মাঝে